হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, লিনাক্স আইটি সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক এই ছোট্ট রিফাতের জন্য বিলটা করা। ও আসলে মিরপুর কচুঘাট ক্যান্টনমেন্ট থেকে আসছে এবং অনেক দিন যাবত আমার রিভিউ দেখে এবং অনেক দিন যাবত একটা পিসি বিল করবে, বাট বাজেট এবং কোয়ালিটি সব কিছু চিন্তা ভাবনা করতে একটু সময় নিয়ে একটা ভালো মানের পিসি বিল করবে, এই জন্য একটু সময়টা বেশি নিচ্ছে। বাট এই পিসি বিলটা রিফাতের জন্য করা, কিন্তু আমার চোখে ও যদিও ছোট, বাট ওর যে এক্সপিরিয়েন্স বা ওর যে প্রোডাক্ট সিলেকশনটা, আমি বলবো বেস্ট প্রোডাক্টগুলো ও সিলেকশন করছে এবং মোটামুটি বাজেট অনুযায়ী একটা বেস্ট পিসিবিলিটি করা হয়েছে। তো আমি মনে করি যে রিফাতের সাথে আমার চয়েসের অনেকটা মিল আছে। এবং রিফাত কিন্তু ছোটোখাটো একটা ইউটিউবার, ওর কিন্তু একটা ছোটোখাটো একটা চ্যানেল আছে যেখানে 20,000 সাবস্ক্রাইবার মতো আছে মোটামুটি। এবং অনেকদিন আসলে এই কম্পিউটারের কারণে কিন্তু রিফাত চাইলেও চ্যানেলটা নিয়ে আপডেট কিছু করতে পারেনি বা ভালো কিছু দিতে পারেনি। তো অনেকদিন যাবত ট্রাই করার পর আজকে হয়তো রিফাতের একটা কম্পিউটার হয়েছে এবং এই কম্পিউটার দিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে ইউটিউবে অবশ্যই রিভিউ করবে, সেই জন্যই মূলত কম্পিউটারটা কেনা। তো আমরা আসলে রিফাতের সাথে কথা বলবো, কত টাকা বাজেট বিল হয়েছে এটা নিয়ে আলোচনা করব এবং মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, ওয়ারেন্টি সার্ভিস নিয়ে সব কিছু বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আজকের এই পিসি বিলটি রিফাতের টোটাল খরচ হয়েছে 59,000 টাকা। তো 59,000 বাজেটে আমার মনে হয় এই পিসি বিলটি আপনাদেরও পছন্দ হবে। যদিও রিফাত একটু কেসিনে বাজেটটা বেশি খরচ করে ফেলছে, এটা আসলে ওর একটা চয়েস, এটা ও এটাই করবে। তো এখানে একটু খরচটা বেশি হয়ে গেছে, যদি আপনারা এখানে চাইলে 5-6 হাজার টাকা দাম কমাইতে পারবেন। কিন্তু সব কিছু মিলে আমার কাছে পিসিবিলিটি খুবই দারুণ লেগেছে। সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে একটু রিফাতের সাথে কথা বলবো। আসলে রিফাত লিনাক্স আইটি সলিউশনে কেন আসলো, বা অনেক রিভিউই তো রিফাত দেখে, আমাদের কাছে কেন আসলো, বা এই কনফিগার দিয়ে আসলে সে কি কি কাজ করবে, সব কিছু তার মুখ থেকে একটু শুনবো আমরা। তো রিফাত, আমার একটা প্রশ্ন, তুমি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এই অল্প বয়সে যেহেতু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলছো এবং 20,000 সাবস্ক্রাইবার তোমার হয়ে গেছে অলরেডি, আমারও কিন্তু এখন 20,000 হয়নি। তো তুমি কিন্তু মোটামুটি অনেকটা আগাই গেছো। তো আমার কথা হলো যে ভিডিও তো অনেক ইউটিউবে ওপেন করলে অনেক রিভিউ দেখা যায়, তো মূলত রাসেল আঙ্কেলকে কেন পছন্দ করলাম? না, আপনার ব্যবহার হিসাবে আমার সবচেয়ে ভালো লাগছে, আর আপনার প্রাইজের ইয়াটা মানে সবার থেকে আপনার প্রাইসটা একটু কম। আচ্ছা আচ্ছা। এছাড়া আপনার তুমি বলো, সমস্যা নাই। তো একটু নার্ভাস ফিল করতেছে, রিফাত তো অনেক ছোট, তো আসলে যাই হোক, ওর যেটা বলতে চেয়েছে যে প্রাইসটা একটু সেভ পেয়েছে অন্য অন্য বা দোকানের তুলনায়। আমাদের একটু আমরা যথেষ্ট চেষ্টা করি, আপনারা যারা রিভিউ দেখেন তারা সবাই জানেন যে মোটামুটি কিছুটা হলেও কিন্তু আমরা মানে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। এবং রিফাত কিন্তু সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসিবিলিটি সাজানোর চেষ্টা করছে। তো আসলে ও একটু নার্ভাস ফিল, সমস্যা নাই। তো ও মূলত, আমি তো বলেই নিলাম, একটা ইউটিউব চ্যানেলের জন্যই মূলত এই পিসিটা কিনছে। তো বাজেট অনুযায়ী আমার মনে হয় একটা ভালো পিসি হয়েছে এবং এই পিসি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যায়। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 59,000 টাকা, 59,000 টাকাতে চাচ্ছেন রিফাতের মতো এত সুন্দর মানের একটা পিসি বিল করবেন এবং এত সুন্দর মানের একটি ভালো কেসিন দিয়ে পিসি বিল করতে চান, যদি বাজেট থাকে। আর যদি বাজেট কম থাকে তাহলে কেসিনটা অবশ্যই কমাই নিতে পারেন। আমার কাছে মানে সব কিছু মিলে বাজেট অনুযায়ী খুব ভালো একটি পিসি বিল বলে মনে হয়েছে। তো আজকের এই পিসি বিলের সাথে সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব, এখানে প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 7 5700G। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটি আপনারা সবাই জানেন যে এটি কিন্তু মোটামুটি একটি পাওয়ারফুল প্রসেসর, যেখানে 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর এবং 20 MB ক্যাশের একটি পাওয়ারফুল প্রসেসর হলো Ryzen 7 5700G। এই প্রসেসরটি যদিও আনঅফিসিয়াল দাম একটু কম, বাট রিফাত এখানে অফিসিয়াল প্রোডাক্টটাই পছন্দ করেছেন। এই অফিসিয়াল প্রোডাক্টের দাম ধরা হয়েছে মাত্র 19,500 টাকা। তো আপনারা এই Ryzen 7 5700G এই প্রসেসর যদি আপনারা কম্পেয়ার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইন্টেল Core i7 12 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারেন, কারণ এটার কোর, থ্রেড, ক্যাশ সবকিছু মিলাই কিন্তু মোটামুটি একটি পাওয়ারফুল প্রসেসর এবং অফিসিয়াল প্রসেসর, এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের ক্ষেত্রে। প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 19,500 টাকা। এবং এই প্রসেসর দিয়ে আপনারা যারা ভিডিও এডিটিং করতে চান প্রিমিয়ার প্রোর মাধ্যমে, অথবা আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, পাশাপাশি গেমিং করতে চান, তারা খুব সহজেই করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। তো প্রসেসর হিসেবে চয়েস করেছে AMD Ryzen 7 5700G, একটি অফিসিয়াল প্রসেসর যার মার্কেট প্রাইস যদিও এখনো কেউ কেউ 21,500 21,000 বিক্রি করে, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,500 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই প্রসেসরটির দাম।
তো ফ্রেন্ডস প্রসেসরের পাশাপাশি একটি ভালো মানের মাদারবোর্ডও চয়েস করেছেন এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ড আমি সবসময় এক্স সিরিজের মাদারবোর্ডটা নিয়ে বেশি কথা বলি, কারণ বাজেট অনুযায়ী এক্স সিরিজের মাদারবোর্ডগুলো একটু স্পেশাল হয় এবং এটি এক্স সিরিজের মাদারবোর্ড হয় এবং এটা মোটামুটি হাই কনফিগার একটি মাদারবোর্ড হয়। আপনারা ফিউচারে যখন আপনারা এটা আপডেট করবেন, যেমন দামি দামি যে যখন গ্রাফিক্স কার্ডগুলো বিল্ড করবেন বা এক্সট্রা M.2 স্লট আছে যেখানে আপনারা চাইলে ডুয়েল স্টোরেজ M.2 ব্যবহার করতে পারবেন, পাশাপাশি সব দিক থেকে ফিচার্সের কথা চিন্তা করলে বা ফিউচার আপডেট করার কথা চিন্তা করলে এই মাদারবোর্ডটি বেস্ট একটি মাদারবোর্ড। এটা হলো MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, MSI X470 গেমিং প্লাস ম্যাক্স একটি ATX মাদারবোর্ড থাকবে আজকে এই পিসি বিলের সাথে। মাদারবোর্ডটি আমার কাছে বাজেট অনুযায়ী 13,500 টাকা দাম ধরেছে এই পিসি বিলের সাথে। তো 13,500 টাকা সেই মাদারবোর্ডটি র্যামের স্লট আছে 4টা, এখানে আপনারা 128 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করাতে পারবেন এবং পাশাপাশি M.2 স্লট পাবেন 2টা, গ্রাফিক্স স্লট পাবেন 3টা। মানে আপডেট করতে গেলে আপনারা কত টাকা ইনভেস্ট করবেন সবই কিন্তু করতে পারবেন এই মাদারবোর্ডটার উপরে। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা DVI পোর্ট, HDMI পোর্ট, USB 3 মোটামুটি ফিচার সব কিছুই আছে এই মাদারবোর্ডটিতে এবং ARGB হিডার আছে, যার কারণে মোটামুটি আপনারা যারা CPU কুলার দামি দামি CPU কুলার নিতেছেন তারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন এই মাদারবোর্ডটির মাধ্যমে। তো আমার কাছে বাজার অনুযায়ী মাদারবোর্ডটি খুবই দারুণ লেগেছে, জন্য রেখেছি আজকে এই পিসি বিলের সাথে। দাম ধরেছি মাত্র 13,500 টাকা, একটি গ্লোবাল ভার্সন মাদারবোর্ড এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। তো ফ্রেন্ডস এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে এই পিসি বিলের সাথে র্যাম হিসাবে চয়েস করেছি 8/16 GB, কারণ মিনিমাম যারা ভিডিও এডিটিং এর কাজ করে তারা র্যাম একটু বেশি নিতে হবে বা ডুয়েল চ্যানেল ব্যবহার করলে স্পিডটা স্মুথভাবে পাওয়া যায়। তো আমরা আসলে এই পিসি বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কোরশিয়ার ব্র্যান্ডের র্যাম। কোরশিয়ার 8GB 16GB 3200 মেগাহার্টজ দুটি র্যাম ব্যবহার করেছি এই পিসি বিলের সাথে। এই র্যাম দুটি অবশ্যই অফিসিয়াল র্যাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে স্মার্টের হলোগ্রাম আছে। এটা হলোগ্রাম ছাড়াটাও আমাদের কাছে আছে, এটা দাম 250 টাকা বা 200 টাকা কম থাকে, বাট এই র্যাম দুটি অফিসিয়াল এবং যেহেতু রিফাত আগে থেকেই সবকিছু অফিসিয়াল নেওয়ার চেষ্টা করেছে তো আমি র্যাম দুটাকে অফিসিয়াল দেওয়ার চেষ্টা করেছি। এই র্যাম দুটির দাম ধরা হয়েছে 2750 × 2750, মোটামুটি 5,500 টাকা দাম ধরা হয়েছে এই র্যাম দুটির। লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম দুটি থাকবে এবং তাইওয়ানের প্রোডাক্ট আপনারা সবাই জানেন কোরশিয়ার কিন্তু মোটামুটি মার্কেটে খুব ভালো একটি ব্র্যান্ড এবং খুব ভালো কোয়ালিটির র্যাম তৈরি করেন কোরশিয়ার। 8/16 3200 মেগাহার্টজের দুটি র্যাম থাকবে আজকে এই পিসি বিলের সাথে। লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরা হয়েছে মাত্র 5,500 টাকা অনলি। তো ফ্রেন্ডস এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করব। আজকে এই পিসি বিলের সাথে স্টোরেজ হিসেবে আসলে একটা NVMe ব্যবহার করেছি এই পিসি বিলের সাথে, যেহেতু হার্ড ডিস্কটা আমরা ব্যবহার করিনি সেক্ষেত্রে NVMe একটু বেশি ব্যবহার করার চেষ্টা করেছি। তো এখানে HP ব্র্যান্ডের আপনাদের প্রিয় ব্র্যান্ড এবং বর্তমান মার্কেটে সবচাইতে বেশি পপুলার যেটা বাজেট হিসাবে খুব ভালো একটি প্রোডাক্ট হলো HP EX900 500 GB একটি NVMe ব্যবহার করেছি এই পিসি বিলের সাথে। রিড রেট স্পিড বলেন বা ব্র্যান্ড ভ্যালু বলেন এবং ওয়ারেন্টি সার্ভিস বলেন সবকিছু বিবেচনা করলে এবং প্রাইস, মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সবকিছু বিবেচনা করলে এটা আমার কাছে খুব বেস্ট একটি NVMe মনে হয়েছে, এই জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে। HP EX900 মডেল এটি 500 GB NVMe থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে NVMe এর ক্ষেত্রে এবং এটি কিন্তু অফিসিয়াল একটি NVMe এবং এটা কিন্তু মার্কেটে আনঅফিসিয়ালও হয়, বাট HP এখনো কপি প্রোডাক্ট বের হয়নি, বাট এটা অফিসিয়াল আছে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বাজেট হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকে এই পিসি বিলের সাথে। দাম ধরেছি মাত্র 3500 টাকা অনলি। তো ভিউয়ার্স মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ আমার মনে হয় না বলতে পারবেন যে কোনো খারাপ প্রোডাক্ট এখানে ব্যবহার করছি বাজেট অনুযায়ী। বাজেট যত বেশি হবে প্রোডাক্টের কোয়ালিটি তত ভালো হবে। তো আমি মোটামুটি এই বাজেটে আমার কাছে মনে হয়েছে এটা ভালো একটি কনফিগার সাজিয়েছি। তো এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করব। সবকিছু ভালো নিলেন, পাওয়ার সাপ্লাইটা যদি ভালো না হয় তাহলে কিন্তু পিসি কনফিগার কখনোই আপনার 100% ভালো হবে না। সবসময় পাওয়ার সাপ্লাই প্রতি একটু গুরুত্ব দিবেন, কারণ এটা পাওয়ার সাপ্লাই যদি তার নিজস্ব সাপ্লাইটা ঠিকমতো দিতে না পারে তাহলে কিন্তু কখনোই পিসির পারফরমেন্স ভালো পাওয়া যায় না। যে কোনো সময় দেখা যায় ভোল্টেজ আপ ডাউনের কারণে যে কোনো একটা প্রোডাক্ট পুড়ে যেতে পারে, ফিজিক্যাল ড্যামেজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টিরও প্রবলেম হয়ে যায়। তো সবসময় একটি ভালো পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। তো ঠিক সেই কাজটাই করেছেন এই পিসি বিলের সাথে। রিফাত কিন্তু একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চয়েস করেছেন, যদিও এটা আমি চয়েস করে দিচ্ছি কারণ যেহেতু ও এখন মোটামুটি এই প্রসেসরটা দিয়ে কাজ করবে, ফিউচারে হয়তো গ্রাফিক্স কার্ড অ্যাড করবে, তো একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং একটু ওয়াট বেশি দিয়ে দিচ্ছি যাতে ওর পরবর্তীতে যেন এই পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে না হয়। তো পাওয়ার সাপ্লাই সে চয়েস করেছি মনটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। মনটেকের একটি 550 ওয়াট একটি রিয়েল ওয়াট গেমিং একটি পাওয়ার সাপ্লাই এবং 80+ ভোল্ট সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসি বিলের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটির সাথে এবং এটা কিন্তু 80+ যেহেতু এবং মোটামুটি খুবই ভালো ব্র্যান্ড একটি হলো মনটেক। মনটেক সম্পর্কে আপনারা সবাই জানেন গেমিং প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে। তো আমার কাছে এই পাওয়ার সাপ্লাই খুবই ভালো লেগেছে এবং অন্য পাওয়ার সাপ্লাইয়ের তুলনায় আমার কাছে সব দিক বিবেচনা করলে আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে। মনটেক 550 ওয়াট একটি 80+ পাওয়ার সাপ্লাই থাকবে আজকের পিসি বিলের সাথে, যার দাম ধরেছে মাত্র 4000 টাকা অনলি। তো ভিউয়ার্স এই পিসি বিলের সাথে আরেকটা অ্যাকসেসরিজ আমি আসলে বলতে ভুলে গেছি, সেটা হলো যে একটা সিপিইউ কুলার এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন যে Ryzen 7 5700G এর সাথে টেস্ট কুলার দেওয়া থাকে, বাট যেহেতু একটু ভারী কাজগুলো করবে আমি এখানে
এখানে একটু সিপিইউ কুলার একটা মনে করেছে দিলে হয়তো ভালো হবে, এজন্য রিফাতেও আসলে যেহেতু বাজারটা ফ্রি ছিল তো আমি আসলে চেষ্টা করেছি একটি সিপিইউ কুলার রাখার জন্য। আপনারা জানেন যে রাইজেন কিন্তু মোটামুটি ইন্টেলের তুলনায় একটু ওভার হিট হয়ে যায়, তারপরে এটা সবাই মোটামুটি জানেন। তো স্টক কুলারটাও দিয়েও কাজ হয়ে যায়, কিন্তু এক্সট্রা একটা সিপিইউ কুলার নিলে হয় কি আপনার প্রসেসরটা যত ঠান্ডা থাকবে আপনার পিসির পারফরমেন্সটা তত স্মুথ থাকবে। তো এই কথা চিন্তা করে আমরা একটা সিপিইউ কুলার ব্যবহার করার চেষ্টা করেছি, ডিপ কুলের একটি সিপিইউ কুলার। ডিপ কুলারটা ডুয়েল ফ্যানের একটি সিপিইউ কুলার থাকবে, এটা মডেল নাম্বার হলো তো ডিপ কুলের 400 পুরো একটি ডুয়েল ফ্যানের একটি কুলিং সিপিইউ কুলার এখানে ব্যবহার করেছি। এটা ব্যবহার করাতে কিন্তু মোটামুটি প্রসেসরটা একদমই ঠান্ডা থাকবে। আপনারা সবাই জানেন যেহেতু সিঙ্গেল কুলিং ব্যবহার করলেও হতো, বাট রিফাত একটু সবসময় একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করেছে এবং পিসিটা যেন 5-10 বছরের জন্য আর হাত দেওয়া না লাগে এরকম ভাবে পিসিটা সাজানোর চেষ্টা করেছে। তো সিপিইউ কুলারটা আমরা ডুয়েল ফ্যান যুক্ত একটি সিপিইউ কুলার রেখেছি, এটা হলো ডিপ কুলের 400 পুরো একটি ফ্যান। এটা সম্পর্কে আপনারা সবাই জানেন এবং এই ফ্যানটি খুবই ভালো একটি ফ্যান বলে রেখেছি আজকে এই পিসিবিলের সাথে। দাম ধরা হয়েছে মাত্র 2800 টাকা ওয়ানলি এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই সিপিইউ কুলারটার সাথে। দাম মাত্র 2800 টাকার ভিতরে আমার খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি আজকে এই পিসিবিলের সাথে। তো ভিউয়ার্স এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করব। এটাই হলো সেই কেসিন যেটা মানুষের স্বপ্ন থাকে, আসলে বাজারের অনুযায়ী অনেকে নিতে পারে না। বাট রিফাতের বাবা কিন্তু চেষ্টা করেছে তার সম্পূর্ণ মানে চয়েসটাকে গুরুত্ব দেওয়ার জন্য, এবং সে বলছে যে পিসিতে আসলে বারবার কেনা যায় না, আমি একবারই কিনে দিব। তো আসলে তাকে আমি সম্মান জানাই, কারণ হলো যে এই জিনিসগুলো বারবার চেঞ্জ করতে গেলে আসলে অনেক হ্যাসেল করতে হয়। তো যেহেতু একটা কেসিন এখানে চাইলে বাজারটা কমাইতে পারতো, কিন্তু ওই যে রিফাতের গুরুত্ব দিতে যায় আসলে বাজারটা তো বেশি হয়ে গেছে। তো এই কেসিনটা হলো ভ্যালুটপ ব্র্যান্ডের V3W মডেল একটি কেসিন, হোয়াইট একটি কেসিন, আপনারা সবাই জানেন। এই কেসিনটি আসলে উইদাউট কুলিং ফ্যান, মানে কুলিং ফ্যান থাকে না আর কি। তো এটা শুধু কেসিনের দাম থাকে হলো 4200 থেকে 4500 টাকা, বাট আমরা নর্মালি এটা 5000 টাকাও কেউ কেউ সেল করে থাকে, বাট আমরা এই পিসিবিলের সাথে দাম ধরেছি 4200 টাকা কেসিনটার দাম। এবং এই কেসিনের সাথে টোটালি ARGB 10টা ফ্যান ব্যবহার করা হয়েছে এই কেসিনটির সাথে। যদিও আপনারা চাইলে কম ফ্যান ব্যবহার করতে পারেন, কিন্তু রিফাত যেহেতু সবগুলা ফ্যানই একসাথে ব্যবহার করছে, কারণ বারবার হয়তো বা সে এটাকে নিয়ে কাজ করতে চায়নি, একবারই কাজটা করাই নিচ্ছে। তো 10টা ফ্যান এখানে অ্যাপটেক ব্র্যান্ডের ARGB রিমোট কন্ট্রোল সহ ফ্যান এখানে বিল করা হয়েছে। ফ্যানগুলোর প্রত্যেকটা দাম হলো 450 টাকা করে। 450 টাকা হলো 10টা ফ্যানের দাম হলো 4500 টাকা, এবং এই 10টা ফ্যান কন্ট্রোল করার জন্য একটা ডিভাইস আর একটা রিমোট, এটার দাম হলো 450 টাকা। মোটামুটি 4500 আর 450 মোটামুটি 4950 টাকা, মানে 5000 টাকার মতো ফ্যানে এখানে বাজেট ধরা হয়েছে। তো 4950 এখানে আছে 4200 টাকা, মোটামুটি 9000 প্লাস দাম পড়ে গেছে। একটু যোগ করে দেখবেন কত টাকা হয়, 4200 আর হলো 4950 টাকা। তো এই হলো কেসিনের ইনফরমেশন। এখানে আপনাদের বাজেট কমে যাচ্ছে, আপনারা ফ্যান কম দিয়েও বিল করতে পারেন, পরবর্তীতে বাজেট অনুযায়ী লাগাই নিতে পারেন, অথবা যদি মনে করেন যে না আরো বাজেট কম সেক্ষেত্রে কেসিনটা চেঞ্জ করে নিতে পারেন। বাট বাজেট অনুযায়ী কেসিনটা আসলে মানে যখন রেডি করলাম, রেডি করে দেখার পরে আসলে আমার কাছে খুব ভালো লেগেছে কেসিনটি। এবং এটা রিমোট কন্ট্রোল যেহেতু আছে, এখানে চাইলে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো একটা কালার ব্যবহার করতে পারবেন, এবং এটাকে অটো মোডেও চালাতে পারবেন, এবং চাইলে আপনি অফ করেও রাখতে পারবেন। এবং এটা কালার কিন্তু আপনি চাইলে মানে ব্রাইটনেস বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সবকিছুই অপশন আছে। আসলে যেরকম টাকা সেরকমই তো জিনিস, এটাই স্বাভাবিক। যত গুড় তত মিষ্টি একটা কথা যেরকম আছে, সেম এটাও সেম তাই। আপনি যত টাকা ইনভেস্ট করবেন তত দেখতে সুন্দর হবে। যদিও এটা বাজেট অনুযায়ী খারাপ হয়নি, বাট সবার বাজেট আসলে থাকে না, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারেন। তবে বাজেট অনুযায়ী আমার কাছে কেসিনটি ভালো লেগেছে, কারণ এই কুলিং ফ্যানগুলো আসলে কাস্টমাইজ করে আমরা লাগাইছি। কুলিং ফ্যানগুলো কিন্তু কম দামেরও আছে, 250 টাকা, 300 টাকা, 350 টাকা, আবার এর সাথে দামি ফ্যানও আছে। বাট বাজেট অনুযায়ী আমার সেই কুলিং ফ্যানটি খুবই ভালো মনে হয়েছে, জন্য রেখেছি আজকের এই পিসিবিলের সাথে। কেসের এবং পার্সের দাম ইন্ডিভিজুয়ালি বলে দিলাম, আপনারা যোগ বিয়োগ করে দেখবেন যে কত টাকা হয়। তো ফের এরপর আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করি। কিবোর্ড মাউস হিসাবে আইএমএস এর AN300 মডেলের একটি গেমিং কিবোর্ড এবং একটা মাউস চয়েস করেছেন এই পিসিবিলের সাথে। কিবোর্ডটা LED ব্যাকলাইট সহ একটি গেমিং একটি ফিল দিবে আপনাকে, এবং মাউসটা কিন্তু একটা গেমিং মাউস, যেখানে এক্সট্রা কি যুক্ত একটি মাউস। যারা গেমস খেলতে পছন্দ করেন তারা কিন্তু এক্সট্রা কিগুলো খুব কাজে আসে, যদিও রিফাত একটু টুকটাক গেমস খেলবে কাজের পাশাপাশি। তো এই জন্য একটা গেমিং মাউস এবং গেমিং কিবোর্ড চয়েস করেছেন এই পিসিবিলের সাথে, যার দাম ধরা হয়েছে মাত্র 1100 টাকা ওয়ানলি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ড মাউসটির সাথে। তো ফির এই ছিল আজকের পিসিবিলের টোটাল ইনফরমেশন। যাদের বাজেট মাত্র 59000 টাকা তারা চাইলে কিন্তু এই পিসিবিলটা আমাদের কাছ থেকে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসতে হবে নিউ এলিফ্যান্ট রোড। নিউ এলিফ্যান্ট রোড এসে আমাদের মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড ICT ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422, 441 এই তিনটা শোরুম হলো লিনাক্স IT সলিউশন। এখানে আসলে
পেয়ে যাবেন আমাকে। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা রাসেল ভাইকে বিশ্বাস করে আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টে। যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। মাত্র 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। রিবাত, কেমন হলো পিসি বিল্ডে তোমার কাছে? মানে কমপ্লিট হওয়ার পরে কেমন লাগতেছে? খুবই ভালো লাগতেছে কমপ্লিট হওয়ার পরে। খুব ভালো লাগতেছে, মানে যতটা আশা করছো তার চেয়ে কি বেশি ভালো লাগতেছে, নাকি আসলে এখনো ফুলফিল হয়নি তোমার? তার চেয়ে অনেক অনেক বেশি, অনেক বেশি ভালো লাগতেছে। তো যাই হোক ভিউয়ার্স, আসলে আমরা প্রত্যেকটা কাস্টমারকে গুরুত্ব দিই এবং তাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি ভালো একটা পিসি সাজাই দেওয়ার জন্য। অনেক কাস্টমার আছে যারা আইসা বলে যে ভাই আমার এত টাকা বাজেট, আপনার মনের মতো বানাই দেন। আসলে এরকম কথা যখন বলে তখন আসলে মনের ভিতর থেকে সবকিছু ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমি সবসময় চেষ্টা করি প্রোডাক্ট সেল করব বেশি, প্রফিট করব কম, তাতে এবারে আমার যদি ঠিক থাকে, আমার সেল যদি বেশি হয় তাহলে আমার আসলে কোনো সমস্যা নেই, আমার প্রফিট কম হইলেও চলবে, সমস্যা নাই। তো এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।